বাপরে বাপ, হোলা তো নয়, যেন আগুনের গোলা। হ্যাঁ, গ্যাস কো নাই, গ্যাস তো নাই। আব্বা আমি চলে আসি। আয়, ধর গ্যাসের চাবিলে। গ্যাস আসেনি আব্বা। আইসে। আব্বা ধরেন সাবিলাম। এদিকে আয়। গলার মধ্যে দুনিয়ার ময়লা তোর, বালা করে মুছি দি। হ্যাঁ, বালা করে হাসি দে, ময়লা বাইরে যাব। ডাইনি তুন বাঁয়ে যায়, জানালা ভাঙিয়ে লাগবি, ঠিক আছে? হাই হাই, আমার জানালা ভাঙছে কোনে। দেখছো তুই কারো দিতে। এই শোনো, তুমি আমার জানালাটা ঠিক করে দাও। আচ্ছা ঠিক আছে ম্যাডাম, আমি লাগাই দিয়ে। আরেকটা ভাঙতে হইব। তুমি কি করো বাবু? না, আমিও খেলতেছি এমনি। খেলতেছি। ওই দেখেন ওইদিকে। ও মা গো, হোলাই গিয়া না ভাঙিয়ে লাইছে হাতত দি। আমি তো খেয়াল করি না। ও, আমনে নিয়ে আমি তো খেয়াল করি না, আপনি দিন কেন দাঁড়াই আছেন? এই তোমার কত টাকা হয়েছে? হ্যাঁ, দেন। 1 টাকা। ধরেন, টিয়া লাগতো না। আরে তুই আমার কাছে তো দূরে সর, তারা কইতে পারবো তুই যে জানালা ভাঙছ, তাড়াতাড়ি চল। আরে তাড়াতাড়ি দৌড় দে, দৌড় দে, দৌড় দে, নাইলে মারবো কিন্তু, তাড়াতাড়ি দৌড় দে, দৌড় দে।